তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি মক্তবে ফ্যান খুলতে এসেছি। তো এই ফ্যানটা চলে না। তো এখানে আবার ফ্যানের উপরে দেখুন পাখিতে বাসা করেছে কত সুন্দর করে, ডিমটা আছে এখানে। তো ফ্যানটা আমাকে এখন খুলে ফেলতে হবে, ফ্যানটা খারাপ হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো পাখির বাসাটা আমি এখন কি করবো সেটা ভাবছি। এটাকে না ভেঙে আমি অন্য জায়গায় নিয়ে যাবো। যখন তারে বেঁধে যাচ্ছে, ধরো ট্রান্সফার করে দিলাম, ওদিকে রেখে দাও। হ্যাঁ, আমি এখন ফ্যানটা খুলে ফেলবো।